আসসালামু আলাইকুম দর্শক, উত্তরা বিজিবি মার্কেট ওয়ালটন শোরুম ফ্রিজের কালেকশন দেখেন আপনারা কি কি ধরনের ফ্রিজ আমরা রাখতেছি বর্তমানে। তো প্রত্যেকটি মডেল আপনারা দেখেন কি কি কালার রয়েছে আমাদের কাছে। ইন্ডিভিজুয়ালি আমি প্রত্যেকটা ফ্রিজই দেখাবো, জাস্ট আপনাদেরকে একটা লুকে দেখানোর চেষ্টা করতেছি যে আমাদের কাছে কি কি ধরনের ভ্যারাইটি আপনারা পেয়ে যাবেন। মডেল বলেন, ডিজাইন বলেন, কালার বলেন, নিত্য নতুন সকল ধরনের মডেল, ডিজাইন, কালার, প্রিন্ট আমাদের কাছে অ্যাভেলেবল থাকবে। তো আশা করি আপনারা যারা প্রোডাক্ট পারচেস করতে চান সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে উত্তরা বিজিবি মার্কেট, সিটিজি ইলেকট্রনিক্স। আমাদের কাছে সকল মডেল অ্যাভেলেবল আপনারা পেয়ে যাবেন। কালার বলেন, যে কোনো কালার, এই যে আপনি দেখেন সাধারণত বল প্রিন্টের মধ্যে, ব্ল্যাক কালারের মধ্যে, সিলভার কালারের মধ্যে সকল এক্সক্লুসিভ ইউনিক কালারগুলি আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। কালারগুলি জাস্ট দেখেন, ওয়াও প্রিন্টের কালার সব। এখানে আরেকটা কালার দেখেন, খুবই সুন্দর, 2024 সালের লেটেস্ট প্রোডাক্ট আমাদের কাছে চলে আসছে। এটা হচ্ছে চাঁদ প্রিন্টের মধ্যে। তো প্রত্যেকটা মডেল আমি আপনাদেরকে ইন্ডিভিজুয়ালি এক এক করে দেখানোর চেষ্টা করব। জাস্ট আপনারা একটা লুকে দেখেন আমাদের এখানে ওয়ালটনের ফ্রিজের কালেকশন দেখেন। আসসালামু আলাইকুম দর্শক, নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আর আমি এই মুহূর্তে রয়েছি উত্তরা বিজিবি মার্কেট, সিটিজি ইলেকট্রনিক্সে। আজকে আপনাদের সামনে কথা বলবো ওয়ালটন ফ্রিজের নতুন সব কালার, ডিজাইন, মডেল নিয়ে। তো বর্তমানে যারা আমাদের শোরুমে থেকে ফ্রিজ কিনবেন তাদেরকে বলবো যে আমাদের শোরুম থেকে ফ্রিজ পারচেস করলে আপনারা তো নগদ মূল্য ছাড় পাবেনই। এছাড়াও কোম্পানির মিলিনিয়ার অফার রয়েছে। ওয়ালটন কোম্পানি এখন বর্তমানে একটা মিলিনিয়ার অফার দিচ্ছে, যেটা কিনা আপনার চাঁদ রাত পর্যন্ত থাকবে, ঈদের আগের দিন পর্যন্ত থাকবে। তো আপনারা যারা এই মিলিনিয়ার অফারের অন্তর্ভুক্ত হবেন, আশা করি তারা খুব দ্রুত আমাদের শোরুমে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আপনার মিলিনিয়ার অফারটি পেয়ে যাবেন। আর মিলিনিয়ার অফারটি হচ্ছে সর্বনিম্ন 300 টাকা, সর্বোচ্চ লক্ষ টাকা পর্যন্ত পুরস্কার থাকতে পারে এবং যে কোনো পণ্য থাকতে পারে, ফ্রিজের পরিবর্তে ফ্রিজও থাকতে পারে। তো আপনি যেটা পাবেন আমাদের কাছ থেকে ফ্রিজ পারচেস করলে, আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা দিয়ে রেজিস্ট্রেশন করে দেব। আপনার মোবাইলে SMS আসবে, আপনি যাই পাবেন ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। তো এটা হচ্ছে ব্যাপার। আর আমাদের শোরুমে নতুন নতুন কালেকশন ঢুকছে, নতুন নতুন কালার আসছে, ডিজাইন আসছে। উত্তরার মধ্যে আশা করি খুব ভালো কালেকশন আমাদের কাছ থেকে পাবেন। বিভিন্ন ধরনের ভ্যারাইটি আছে, আমি প্রত্যেকটা ফ্রিজ ইন্ডিভিজুয়ালি দেখাবো। তো আপনারা আমার পিছনেই দেখতে পাচ্ছেন যে কত সুন্দর সুন্দর কালার। আমার পিছনে এই পাশে দেখেন, এইটা হচ্ছে একটা 2E0 মডেল, 250 লিটার, ব্লু প্রিন্টের মধ্যে। এটা হচ্ছে সিলভার কালারের মধ্যে, টোটালি সিলভার কালার এটা। তারপরে এটা নতুন একটা প্রিন্ট আসছে দেখেন, ওই পাশে আরেকটা আছে রেইনবো প্রিন্ট। তো আমাদের কাছে আপনারা বিভিন্ন ধরনের ভ্যারাইটি পাবেন, কালার পাবেন, ডিজাইন পাবেন, মডেল পাবেন। এর বাইরেও যদি কারো কোনো মডেল পছন্দ থাকে, জাস্ট আমাদেরকে স্ক্রিনশট অথবা মডেল নাম্বারটি বললে পরে আমরা এনে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো আমাদের কাছে আপনারা নিত্য নতুন সকল ধরনের মডেল, কালার, ডিজাইন অ্যাভেলেবল পেয়ে যাবেন। আমাদের শোরুমে প্রায় 49টির উপরে কালার আছে। তো আমি প্রত্যেকটা কালার একটু একটু করে দেখাবো। তো আপনারা ধৈর্য সহকারে আমার সাথেই থাকুন, ইনশাল্লাহ প্রত্যেকটা ফ্রিজ দেখতে পারবেন এবং দাম সম্পর্কে আমি আপনাদেরকে আইডিয়া দেব এই ভিডিওতে। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করি। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে সিলভার কালারের একটা ফ্রিজ দেখাচ্ছি প্রথমেই। এটা হচ্ছে সিলভার কালার, 213 লিটারের, 213 লিটার একটা মডেল। আমি মডেল নাম্বারটা যদি একটু দেখাই, 213 লিটার, নিট হচ্ছে 176 লিটার। এটা হচ্ছে টোটালি সিলভার কালারের মধ্যে, জাস্ট খুবই সুন্দর একটা প্রিন্ট আমাদের শোরুমে চলে আসছে। এই ধরনের সিলভার প্রিন্টের আরও অনেক কালার, মডেল, ডিজাইন আমাদের কাছে পেয়ে যাবেন। তো সিলভার কালারের মধ্যে এই ফ্রিজটি আপনারা যারা পারচেস করতে চাচ্ছেন আমাদের শোরুমে যোগাযোগ করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে উত্তরা বিজিবি মার্কেট, সিটিজি ইলেকট্রনিক্স। এটা দেখেন সিলভার প্রিন্টের মধ্যে এবং এখানে সুন্দর একটা ডিজাইন করা আছে, খুবই সুন্দর একটা ডিজাইন। এই ধরনের কালেকশন শুধুমাত্র উত্তরার মধ্যে আমাদের শোরুমেই পেয়ে যাবেন। তো আমি এটার ভিতরের অবস্থাটা একটু দেখাই। এটা হচ্ছে 213 লিটার ক্যাপাসিটি। এই যে দেখুন, এটা হচ্ছে উপরে ডিপ অংশ আর এটা হচ্ছে নিচে নর্মাল অংশ। খুবই সুন্দর একটা ফ্রিজ। আপনারা যারা পারচেস করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এটার কোম্পানি প্রাইস আছে 35,190 টাকা। আমাদের সাথে যোগাযোগ করে ডিসকাউন্ট প্রাইসটা জেনে নেবেন। আর তারপরে এটা হচ্ছে 213 লিটার আরেকটা কালার। আর আমাদের কাছে ডয়ার সিস্টেমের একটা ফ্রিজ রয়েছে। যারা ডয়ার সিস্টেম ফ্রিজের জন্য আমাদের কাছে নক দেন তাদেরকে বলবো আপনারা এই ফ্রিজটি পারচেস করতে পারেন। এটা হচ্ছে 207 লিটার, নিট হচ্ছে 193 লিটার, 1H5 মডেল, WFB 1H5, 260, নিট হচ্ছে
193 লিটার। এটা দূর থেকে আমি একটু কালারটা দেখাই। এটা হচ্ছে দূর থেকে দেখতে এরকম, জাস্ট কালার প্রিন্টটা দেখেন, খুবই সুন্দর একটা কালার। এটা ভিতরের স্পেসটা আমি একটু দেখাই। হাতলটা হচ্ছে এখান থেকে, এটা হচ্ছে ডিপ অংশ, এই সরি নর্মাল অংশ, উপরে নর্মাল, এই যে দেখেন, আর নিচে হচ্ছে ডিপ অংশ। এইটা হচ্ছে ডিপ, 3টা ডয়ার থাকবে। এটা হচ্ছে 2 in 1 ফ্রিজ। হ্যাঁ, আপনি ডয়ার খুলেও ব্যবহার করতে পারবেন এবং ডয়ার রেখেও ব্যবহার করা যাবে। এটা হচ্ছে ডয়ার, আর এই যে হচ্ছে ডয়ার। ডয়ারের সাইজটা দেখেন কত বড়, খুবই বড় একটা ডয়ার। আপনারা 3টা ডয়ার পেয়ে যাবেন এই ফ্রিজটিতে। এটা হচ্ছে উপরে নর্মাল, নিচে হচ্ছে ডিপ। কালারটা দেখেন, খুবই সুন্দর একটা কালার প্রিন্ট। আশা করি আপনাদের সবাই পছন্দ হবে। আর এটার প্রাইস হচ্ছে 36,690 টাকা। ডিসকাউন্ট প্রাইসটা আমাদের কাছ থেকে জেনে নেবেন। 36,690 টাকা হচ্ছে কোম্পানি প্রাইস। ডিসকাউন্ট প্রাইসটা ফোন দিয়ে আমাদের কাছ থেকে জেনে নেবেন, অথবা সরাসরি আমাদের শোরুমে এসে যাচাই বাছাই করে প্রোডাক্ট কিনতে পারবেন। এটা হচ্ছে 207 লিটার ডয়ার সিস্টেম ফ্রিজ। তারপরে আমি 176 লিটার একটা ফ্রিজ দেখাচ্ছি। এটা হচ্ছে 176 লিটার। কালারটা দেখেন, খুবই সুন্দর একটা প্রিন্ট। আমি সুন্দর সুন্দর প্রিন্টগুলি 2024 সালের লেটেস্ট নতুন প্রিন্টগুলি বেছে বেছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে 176 লিটারের মধ্যে, 176 লিটার, নিট হচ্ছে 163 লিটার। এটা হচ্ছে লিলি প্রিন্টের মধ্যে, খুবই সুন্দর একটা প্রিন্ট, খুবই সুন্দর একটা প্রিন্ট। আপনারা জাস্ট দেখেন প্রিন্টটা, খুবই সুন্দর একটা প্রিন্ট। এটা ভিতরে স্পেসটা যদি আমি একটু দেখাই, এটা হচ্ছে ডিপ অংশ, এটা হচ্ছে ডিপ অংশ, এবং এটা হচ্ছে নর্মাল অংশ। এটা হচ্ছে 176 লিটার। কোম্পানি প্রাইসটা পেয়ে যাবেন হচ্ছে 32,590 টাকা কোম্পানি প্রাইস আছে, 32,590 টাকা কোম্পানি প্রাইস। আমাদের সাথে যোগাযোগ করলে অবশ্যই ডিসকাউন্ট পাবেন, আর ফোন দিয়ে ডিসকাউন্ট প্রাইসটা জেনে নেবেন। আর সরাসরি নিতে চাইলে আমাদের শোরুম ভিজিট করবেন, অবশ্যই দামাদামি করে আলোচনা সাপেক্ষে প্রোডাক্ট কিনতে পারবেন। তারপরে 250 লিটার আরেকটা ফ্রিজ দেখেন। এটা হচ্ছে 250 লিটার ক্যাপাসিটি, সিলভার কালারের মধ্যে, 250 লিটার সিলভার কালারের মধ্যে। পাশাপাশি 2টা প্রিন্ট আছে, যার যেটা ভালো লাগে নেবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে 250 লিটার, নিট হচ্ছে 244 লিটার। এটা হাতলটা হচ্ছে এখান থেকে, এটা হচ্ছে ডিপ অংশ, আর্টিক কুলিং আছে। আর এটা হচ্ছে নর্মাল অংশ, নিচে নিচে হচ্ছে নর্মাল অংশ, উপরে হচ্ছে ডিপ অংশ। জাস্ট এই স্পেসটা দেখেন। আর এটা শেপটা হচ্ছে জিডিইএল শেপ, জিডিইএল মডেল, খুবই সুন্দর প্রিন্ট, কালারটা খুবই সুন্দর। এটা প্রাইস আছে হচ্ছে 41,090 টাকা, কোম্পানি প্রাইস 41,090 টাকা। ডিসকাউন্ট প্রাইসটা আমাদের কাছ থেকে ফোন দিয়ে জেনে নেবেন, আর সরাসরি দেখে নিতে চাইলে শোরুমে ভিজিট করবেন। এটা হচ্ছে 250 লিটারের মধ্যে একটা নতুন মডেল। তারপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন ডাবল ডোর এবং 312 লিটার এবং 341 লিটার, 3টা মডেল, 3B0, 3A2, 3A5, 3টা ডিজিটাল ডিসপ্লে সিস্টেমের মডেল আমরা একসাথে রাখছি। তো আপনারা দেখেন জাস্ট, আসলে এটা এতটাই মিরর টাইপ যে আমাকেও আপনার ফ্রিজের মধ্যে দেখা যাচ্ছে। তো আপনারা বুঝতেই পারছেন, এই ধরনের একটা ফ্রিজ থাকলে বাসায় ড্রেসিং টেবিল বা ড্রেসিং আয়নার প্রয়োজন হবে না। আর আমাদের উপরে চার্জার ফ্যানও রাখা আছে, যারা চার্জার ফ্যান নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। হিউজ নাম্বার অফ কোয়ান্টিটি আমাদের কাছে চার্জার ফ্যান আছে। তো যারা চার্জার ফ্যান নিতে চান আমি বলবো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের এখানে চার্জার ফ্যানও পেয়ে যাবেন। তো ডাবল ডোরের ফ্রিজটা আমি দেখাই। এটা হচ্ছে 563 লিটারের 3A5, 563 লিটার, নিট হচ্ছে 501 লিটার। এটা ডিজিটাল ডিসপ্লে সিস্টেম, জাস্ট এইটা দেখেন, এইখান থেকে ডুয়েল কন্ট্রোল সিস্টেম। এটা হচ্ছে ডুয়েল কন্ট্রোল সিস্টেম। আপনি চাইলে এটা মোবাইলের মাধ্যমে অপারেটিং করতে পারবেন এবং এখানে তো টাচ প্যানেলের মাধ্যমে করতেই পারবেন। তো এটা হচ্ছে ডাবল ডোরের মডেল, আমি একটু খুলে দেখাই। লেফট সাইডটা হচ্ছে পুরোটা ডিপ অংশ এবং রাইট সাইডটা হচ্ছে পুরোটা নর্মাল অংশ। পুরোটা যদি একবারে দেখানোর চেষ্টা করি, জাস্ট ওয়াও একটা ফ্রিজ, হিউজ স্পেস। বাম পাশটা পুরোটা ডিপ, ডান পাশটা পুরোটা নর্মাল অংশ।
এটা কোম্পানি প্রাইস আছে 96,990, ডিসকাউন্ট প্রাইসটা আমাদের কাছ থেকে জেনে নেবেন। এটা হচ্ছে 563 লিটার। তারপরে এটা হচ্ছে আপনার 312 লিটার 50-50 ক্যাপাসিটি, 312 লিটার 50-50 ক্যাপাসিটি ডিজিটাল ডিসপ্লে সিস্টেম, 48,790 টাকা। তারপরে সেম ডিজিটাল ডিসপ্লে সিস্টেমের আরেকটা মডেল রয়েছে 341 লিটার 3B0 GDES-DD মডেল। তো এটা আপনারা পেয়ে যাবেন ডিজিটাল 48,990 কোম্পানি প্রাইস, ডিসকাউন্ট প্রাইসটা আমাদের কাছ থেকে ফোন দিয়ে জেনে নেবেন। এটার আরেকটা বড় সাইজ রয়েছে যেটা হচ্ছে 380 লিটার 3F5 GDES-DD মডেল। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 380 লিটার ভার্টিক্যাল ফ্রিজের মধ্যে, মানে সিঙ্গেল ডোরের মধ্যে সবথেকে বড় সাইজ হচ্ছে এটা 380 লিটার। এর উপরে এরকম ভার্টিক্যাল ফ্রিজ মানে সিঙ্গেল ডোরের মধ্যে এর চেয়ে বড় ফ্রিজ হয় না। তো এটা হচ্ছে ডিপ অংশ, এটা হচ্ছে নর্মাল অংশ। জায়গাটা দেখেন, খুবই সুন্দর একটা ফ্রিজ, অনেক জায়গা রয়েছে। এটা ডিপ অংশ প্রচুর জায়গা রয়েছে এবং নর্মাল অংশ প্রচুর জায়গা রয়েছে, আপনারা চাইলে খুব ইজিলি ব্যবহার করতে পারবেন। এটা কোম্পানির প্রাইস আছে 54,290, ডিসকাউন্ট প্রাইসটা আমাদের কাছ থেকে জেনে নেবেন। সরাসরি নিতে চাইলে আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে উত্তরা বিজিবি মার্কেট, সিটিজি ইলেকট্রনিক্স। আর এখানে একটা নিচে ডয়ার সিস্টেম ফ্রিজ রয়েছে, কালারটা দেখেন। এটা হচ্ছে 252 লিটার, নিট হচ্ছে 238 লিটার, WFB 2B6 মডেল, WFB 2B6 মডেল। কালারটা দেখেন, খুবই সুন্দর একটা কালার, নতুন প্রিন্ট, একেবারেই নতুন প্রিন্ট। আশা করি এই প্রিন্টটা কোথাও পাবেন না। এটা হচ্ছে 250 লিটার 2B6 GDEL মডেল, 40,690 টাকা কোম্পানি প্রাইস। এটা হচ্ছে ডয়ার সিস্টেম, উপরে নর্মাল, এই যে দেখেন উপর অংশটা নর্মাল এবং ডিপ অংশটা নিচে রয়েছে। 4টা ডয়ার রয়েছে, 1টা 2টা 3টা 4টা, টোটাল 4টা ডয়ার থাকবে। এটা হচ্ছে আপনারা পারচেস করতে পারেন আমাদের শোরুম থেকে। খুবই সুন্দর একটা ফ্রিজ, কালারটা দেখেন, খুবই সুন্দর একটা কালার আসছে। এখন যে ফ্রিজটি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে ওয়ালটন নন ফ্রস্টের একটা ফ্রিজ। আপনারা যারা নন ফ্রস্ট ফ্রিজ, ছোট ফ্রিজের মধ্যে নন ফ্রস্ট কিনতে চান, সাধারণত নো ফ্রস্ট ফ্রিজের জন্য, তো এটা হচ্ছে নো ফ্রস্ট ফ্রিজ আপনাদের জন্য। এটা আপনারা 207 লিটার 217 লিটার, নিট হচ্ছে 183 লিটার, 217 লিটার গ্রস ভলিউম, নিট হচ্ছে 183 লিটার। এটা বল প্রিন্টের মধ্যে, টেক্সচারটা দেখেন খুবই সুন্দর একটা প্রিন্ট রয়েছে। এটা হচ্ছে বল প্রিন্টের মধ্যে। এটা 39,990 টাকা কোম্পানি প্রাইস, 39,990 টাকা কোম্পানি প্রাইস, ডিসকাউন্ট প্রাইসটা আমাদের কাছ থেকে জেনে নেবেন। এটা হচ্ছে ডিপ অংশ, নর্মাল অংশ, ডিপ অংশ, এটা হচ্ছে ডিপ অংশ, আর এইটা হচ্ছে নর্মাল অংশ, এটা হচ্ছে নর্মাল অংশ, আর উপরে হচ্ছে ডিপ অংশ। এটা হচ্ছে নো ফ্রস্ট, নো ফ্রস্টের মধ্যে সবথেকে ছোট সাইজ হচ্ছে এটা 217 লিটার 2A7 GDEL মডেল, 2A7 GDEL মডেল, নিচে নর্মাল অংশ এবং উপরে হচ্ছে ডিপ অংশ। যারা এই ফ্রিজটি পারচেস করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা হচ্ছে উত্তরা বিজিবি মার্কেট, সিটিজি ইলেকট্রনিক্স। আর ডিসকাউন্ট প্রাইসটা জানতে অবশ্যই আমাদের কাছ থেকে ফোন দিয়ে প্রাইসটা জেনে নেবেন। আর পাশে আরেকটা ফ্রিজ দেখাচ্ছি যেটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে মিরর টাইপ, ব্ল্যাক কালারের মধ্যে মিরর টাইপ 2N5 GDEL মডেল, যেটা কিনা 316 লিটার, নিট হচ্ছে 295 লিটার। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, টেক্সচারটা দেখেন খুবই সুন্দর, একটা খাসকাটা দাগ ভিতরে রয়েছে গ্লাসের মধ্যে, গ্লাস প্রিন্টের মধ্যে, দেখতে খুবই সুন্দর একটা ফ্রিজ, ব্ল্যাক কালারের মধ্যে মিরর টাইপ। এটা আমি একটু ভিতরের স্পেসটা দেখাই। এটা হচ্ছে ডিপ অংশ আর এইটা হচ্ছে নর্মাল অংশ, এটা হচ্ছে নর্মাল অংশ। ট্রান্সপারেন্ট ট্রে আছে, নিচে ট্রান্সপারেন্ট ঝুড়ি আছে, বক্স বা ডান পাশে সেলফ যেটাই বলেন, এবং উপরে হচ্ছে ডিপ অংশ। আর প্রত্যেকটা সেলফ হচ্ছে ট্রান্সপারেন্ট, স্বচ্ছ, খুবই স্বচ্ছ, দেখতে খুবই সুন্দর। এখানে ডিমের পাত্র আছে এবং একটা আইসের ট্রে আছে। তো এটা হচ্ছে 316 লিটার ক্যাপাসিটি, 316 লিটার ক্যাপাসিটি, মিরর টাইপ 2N5, 40% ডিপ এবং 60% নর্মাল রয়েছে।
এটার হচ্ছে প্রাইসটা হচ্ছে 45,490, 45,490 ডিসকাউন্ট প্রাইসটা আমাদের কাছ থেকে ফোন দিয়ে জেনে নেবেন, অথবা সরাসরি আমাদের শোরুমে ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে উত্তরা বিজিবি মার্কেট সিটিজি ইলেকট্রনিক্স। এরপরে এর পাশাপাশি আমি আরেকটা ফ্রিজ দেখাচ্ছি। এটা হচ্ছে 3D8 GDEL সিলভার কালারের একটা মডেল। এটা হচ্ছে 3D8 GDEL ইনভার্টার টেকনোলজি সিলভার কালার, নতুন মডেল, নতুন আসছে। মডেলটা পুরাতনই, বাট হচ্ছে কালার ডিজাইন টেক্সচারটা হচ্ছে নতুন। আর উত্তরের মধ্যে এত সব ভ্যারাইটি কালার ডিজাইন এগুলো সব সাধারণত আমাদের শোরুমে পেয়ে যাবেন। নিত্য নতুন যত ধরনের কালার হয় সবগুলি কালারই আমাদের কাছে অ্যাভেলেবল চলে আসে। তো আপনারা যোগাযোগ করবেন আমাদের সাথে। এটা হচ্ছে 348 লিটার, নিট হচ্ছে 333 লিটার, ইনভার্টার টেকনোলজি। আমাদের কাছে সকল ধরনের ব্র্যান্ড নিউ নিত্য নতুন কালার মডেল ডিজাইন পেয়ে যাবেন। দয়া করে যারা ডিসকাউন্ট ফ্রিজ খুঁজছেন তারা আমাদেরকে ফোন দিবেন না, কারণ আমরা ডিসকাউন্ট ফ্রিজ বিক্রি করি না। অযথা ডিসকাউন্টের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন না। আমাদের এটা ব্র্যান্ড নিউ শোরুম, নতুন শোরুম, এবং ব্র্যান্ড নিউ প্রোডাক্ট আমরা সেল করে থাকি। আপনি আমাদের কাছ থেকে যে কোনো ফ্রিজ পারচেস করলে অবশ্যই আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা দিয়ে রেজিস্ট্রেশন করে দিব। আপনার মোবাইলে SMS চলে যাবে। ওয়ালটন কোম্পানির যদি কোনো অফার থাকে সেই অফারের আওতাভুক্ত আপনি হয়ে যাবেন ইনশাল্লাহ। তো এটা হচ্ছে 50,490 টাকা কোম্পানি প্রাইস। ডিসকাউন্ট প্রাইসটা জেনে নেবেন আমাদের কাছ থেকে। এটা হচ্ছে ভিতরের অংশ, এটা হচ্ছে ডিপ অংশ, আর এটা হচ্ছে নরমাল অংশ। এটা হচ্ছে নরমাল অংশ। আমি যদি একটু দূর থেকে দেখাই তাহলে দেখেন, এটা হচ্ছে ডিপ অংশ, আর নিচে এটা রয়েছে নরমাল অংশ। এটা 348 লিটার সিলভার কালার, উপরে ডিপ এবং নিচে নরমাল। এটা হচ্ছে 348 লিটারের ফ্রিজ। আমরা সাধারণত তেমন একটা ডিসকাউন্ট প্রোডাক্ট সেল করি না, আমরা ব্র্যান্ড নিউ প্রোডাক্ট সেল করি। তো আপনারা যারা পারচেস করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। মোটামুটি যতটুকু সম্ভব সাধ্যের মধ্যে দেওয়ার চেষ্টা করব। তো কালারগুলি, কালার প্রিন্টগুলি এক এক করে দেখেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকবে। আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আর যে কোনো ফ্রিজ কিনতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করার ঠিকানা হচ্ছে উত্তরা বিজিবি মার্কেট সিটিজি ইলেকট্রনিক্স।